আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার ভিডিও। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রমাদানি স্পেশাল পাতাকপির পকোড়া। আসলে রমজানে সকলেই বিভিন্ন রকমের ভাজাপুরি করে থাকেন। আর যদি বাঁধাকপির পকোড়াটা ট্রাই করেন আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আমি বাঁধাকপির পকোড়াটা বানানোর জন্য এখানে বাঁধাকপিটা এরকমভাবে একটা কাটারের সাহায্যে কেটে নিয়েছি। একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে যে যেরকম ইচ্ছা তেমনই ডিজাইন করে নিতে পারেন। এভাবে দেখা যায় এই কাটারটা দিয়ে চাপ দিলে খুব সুন্দরভাবে ফুল আকারে এরকম হয়ে আসবে। এতে ভাজলেও পকোড়াটা সুন্দর দেখাবে। আমি একই প্রসেসে অনেকগুলো এভাবে পাতা কেটে নিয়েছি। এই তো আমি এখানে বেশ কতগুলো পাতা এভাবে কেটে নিয়েছি। এখন আমি ভাজার জন্য বেসনটা রেডি করে নিব। তার জন্য এখানে ১ কাপ পরিমাণের বেসন নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো চালের গুঁড়া, সাথে সামান্য পরিমাণের মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর সামান্য পরিমাণের ভাজা জিরার গুঁড়া দিয়ে সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। সাথে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং পাউডার। এ পর্যায়ে আমি ধীরে ধীরে গোলাটা গুলে নিব। একসাথে পানি দিতে গেলে দেখা যাবে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তার জন্য আমি পর্যায়ক্রমে পানিটা ব্যবহার করছি। আমার ব্যাটারটা প্রায় রেডি। এই তো খুব সুন্দরভাবে আমার হাতের আঙ্গুলটাকে কোট করে নিয়েছি। আমার ময়দাটা দিতে খেয়াল ছিল না। তার জন্য আমি এখানে সামান্য পরিমাণের ময়দা এড করে দিয়েছি। এখন ভাজার জন্য আমি তেল গরম করে নিচ্ছি। যেহেতু বেসনের সাথে বেকিং পাউডারটা দিয়েছি তার জন্য আমি সাথে সাথেই ভেজে নিতে পারবো। যদি হাতে সময় না থাকে এরকম বেকিং পাউডারটা একসাথে দিয়ে গুলিয়ে সাথে সাথেই আপনারা ভেজে নিতে পারবেন। কারণ বেকিং পাউডারটা ব্যবহার করার ক্ষেত্রে দেখা যায় অনেকক্ষণ আগে যদি বেকিং পাউডার দিয়ে ব্যাটারটা গুলিয়ে রাখা হয় তখন কিন্তু আর বেকিং পাউডারের কাজটা করবে না। তার জন্য যখন অনেক সময় দেখা যাবে ব্যাটারটা কিছুক্ষণ যদি আগে বানিয়ে রাখা হয় তাহলে ভেজে নেওয়ার কিছুক্ষণ আগে বেকিং পাউডারটা দিয়ে তারপর এভাবে ভেজে নেবেন। আশা করি আমার এই ট্রিক্সটি আপনাদের কাজে লাগবে। আমি এক পাশটা হয়ে আসার পর অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে। খুব সুন্দরভাবে সবগুলো পকোড়া ফুলে উঠেছে। আমি এভাবে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। যখন খুব সুন্দর একটা কালার চলে এসছে তখন আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আমি পাতাগুলো কেটে নেওয়ার পর অবশিষ্ট যে পাতাগুলো ছিল সেগুলো কিন্তু ফেলে দিইনি। এভাবে আমি ভেজে নিচ্ছি বেসনের মধ্যে দিয়ে। আসলে এই পাতাটা মানে বাঁধাকপির এই পাতাটা ভেজে নেওয়ার পর কিন্তু খেতে ভীষণ মজাদার হয়, খুব মচমচা হয়। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব